আমরা আগের পার্টটা শেষ করলাম সোনাঝুরি হাট আর খোয়াইয়ের মেলা দিয়ে শান্তিনিকেতনে। এবার দ্বিতীয় পার্ট শুরু করব আমরা তারাপীঠের দিকে। এখন আমরা শান্তিনিকেতন ছেড়ে তারাপীঠের উদ্দেশ্যে রওনা হচ্ছি। যতটুকুনি পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম শান্তিনিকেতন। এরপর একদিনে তো আর পুরোটা দেখানো সম্ভব না, যতটা পারবো আপনাদেরকে শেয়ার করব। তারাপীঠটা যতটা পারবো শেয়ার করব। হঠাৎ করে প্ল্যান করে আপনাদের জন্যই বেরিয়ে পড়েছি আমরা দেখাতে। যতটুকুনি চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব, যতটুকুনি পারবো। সবটা একভাবে তো ক্যামেরা ধরা যায় না, করাও যায় না গাড়ি চলাকালীন। হ্যাঁ, শুধুমাত্র একটা শেয়ার আর লাইকের জন্য। একটু যদি কষ্ট করে লাইক একটা শেয়ার করেন তো খুব ভালো হয় আপনারা। এটা আমাদের সেকেন্ড পার্ট তারাপীঠ। চলুন আমাদের সঙ্গে থাকবেন, যতটা পারি চেষ্টা করব দেখানোর। আমরা এখন যাচ্ছি তারাপীঠ। দেখুন কীভাবে রাস্তাগুলো এঁকে বেঁকে এদিক ওদিক, কিন্তু খুব শান্ত, ভীষণ শান্ত পরিবেশ। বেশ গাছ দিয়ে চারিদিকে গাছগাছালি, মাঠ আর চাষ আবাদ, বেশ সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। যেগুলো আমরা ওখানে আমাদের ওখানে শহর অঞ্চলে মানে ওই দিকে আমরা পাই না, যেগুলো আমাদের এই গ্রামের পরিবেশে আমরা যেগুলো দেখতে পাচ্ছি। দেখুন সামনেই রেল লাইনের ট্রেন যাচ্ছে, যেটা আমরা পেরিয়ে আসলাম প্রান্তিক। স্যার এখন খুব আনন্দে আছে, চালাচ্ছে, আনন্দ করছে। একটু কথা বলো। এত রাইড করতে দারুণ মজা লাগছে। পরেরটা আরো দূরে যাবো। পরেরটা ও স্যার বলছেন পরেরটা আরো বড় দূরে যাব। কারণ এটা তো প্রথম আমরা এত দূরে মানে স্কুটিতে গাড়িতে আসিনি, এই ফার্স্ট এটা দিয়ে স্টার্ট করলাম। এরপর দেখি কোথায় দূরে যাওয়া যায়। আমরা বেশ খোয়াইয়ের মেলাতে বেশ আনন্দই করলাম। সুন্দর সাঁওতালিরা কি সুন্দর নাচছে, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। এর আগেও এসছি কিন্তু এরকম এটা পাইনি, যে সাঁওতালিরা কি সুন্দর নাচ করছে, সবাইকে নিয়ে করছে, নিজেরাও করছে, আনন্দ করছে।
তারপরে আজকে সোনাঝুরি হাটটা দেখতে পেলাম। এর আগে আমরা শুধু খোয়াইয়ের মেলাটা দেখেছিলাম, কিন্তু সোনাঝুরি হাটটা দেখিনি। এইবারে সোনাঝুরি হাটটাও দেখেছি, আবার খোয়াইয়ের মেলাটাও পাশে দেখতে পেলাম। দুটো তো ঘোরা সম্ভব হয়নি, সোনাঝুরিটা শুধু ঘুরেছি, খোয়াইয়ের মেলাটা ঢুকিনি। এখন তারাপীঠ ঢুকতে মোটামুটি 25 কিলোমিটার দেখাচ্ছে ম্যাপে। তো এখন আমরা রামপুরহাটে ঢুকেছি, রামপুরহাট থেকে 25 কিলোমিটার দেখাচ্ছে। এবারে আমরা একটু দাঁড়াবো, দাঁড়িয়ে একটু চা টা খাবো, একটু তো রেস্ট নিতেই হয়, বুঝোই তো। এত এরম মানে একটানা মানে 58-60 কিলোমিটার একভাবে চালানো তো যায় না। ঠিক আছে, চলো। আমরা প্রায় চলেই এসেছি তারাপীঠের কাছাকাছি, আর মোটামুটি 30 থেকে 35 মিনিট লাগবে, আধা ঘন্টা।
আমরা রামপুরা ঢুকেই গেছি, আর বেশিক্ষণ নেই। আমরা শান্তিনিকেতনের যে হোটেলটায় দুপুরের খাবার দাবার খেলাম, খুব সুন্দর খাওয়া দাওয়া, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ কাঁসারের থালায় সুন্দরভাবে খাওয়ার, মানে প্রত্যেকটা রান্নার কোয়ালিটি খুব ভালো, খুব ভালো, মানে ভাবা যায় না। চাটনি পায়েস থেকে শুরু করে সব কিছু। এখানকার মানে লোকজন মোটামুটি বেশ খুব দেখলাম, গ্রামের মানুষ তো, বেশ কথাবার্তাও ভালো আর ব্যবহারও ভালো।
আমাদের ঘোরাটা খুব ভালো হলো। শান্তিনিকেতন ঘুরে এবার তারাপীঠে ঢুকছি, প্রায় অন্ধকার হয়ে এসছে চারিদিক। বেরিয়েছিলাম অন্ধকারে, আবারও অন্ধকার। যখন বেরিয়েছি তখন অনেকটাই অন্ধকার, ভোর তখন 5:10 আমরা যখন রওনা দিয়েছি। তাও আমাদের লেট হওয়ার কথা ছিল না, ভালোই হলো, শান্তিনিকেতনটা একবার হয়ে গেল। আমরা দারুণ ঘুরছি, ঘোরাটা দারুণ হচ্ছে। আমরা তারাপীঠে ঢুকে গেছি এখন, পুরো প্রপার জায়গায় চলে এসেছি, যেখানে যেই উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম তারাপীঠ ঢুকেছি। সবে মাত্র এই ঢুকলাম। এবার দেখি আমাদের কোন হোটেলটা বুক করা হয়েছে, চলো। আমরা এখন এই হোটেলে পৌঁছালাম, এই যে হোটেল সোহম। এবার রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আবার দেখা হচ্ছে। হ্যালো, এই ফ্রেশ হয়ে এবার বেরিয়ে পড়লাম। এই হলো তারাপীঠের মহাশ্মশান। মহাশ্মশানে চলে এসেছি। এখানে যজ্ঞ হচ্ছে, প্রচুর লাইন দিয়ে সব যজ্ঞ হচ্ছে। এই যে দেখুন, দাঁড়ান, ধরুন একটু। বামদেবের পরে পায়ের আছে খাবার, সমাধি লেখা আছে উপরে। সিংহতলা, এই যে মায়ের পায়ের আছে, মায়ের পায়ের আছে, চিহ্ন আছে, দেখো পাথরে আছে। এই তো এখান দিয়ে দেখতে পারবে, এই তো সামনেটা যাও, এখান থেকে ঢুকিয়ে দাও। মুড়ি গায়ে হাত ধুয়েছে। এটা হচ্ছে মহাশ্মশানের ভিতরে। সব জায়গায় যজ্ঞ হচ্ছে। এখন রাত্রির তো, তাই মোটামুটি ভালোই অন্ধকার, স্পষ্ট দেখা যাবে না, যেটুকুটুকু দেখা যাচ্ছে।
মাকে দিয়ে দর্শন করব। এখন এত ভিড়, এমনিতেও দর্শন করা যাচ্ছে না, নাট মন্দির থেকেও দেখতে পাওয়া যাচ্ছে না। আবার কালকে তোমাদেরকে দেখাবো, সাথে থেকো। এখন তাহলে এখন এই পর্যন্ত, আবার কালকে দেখা হচ্ছে। গুড মর্নিং। এই আমরা আজকে সকালে বেরোলাম এখন পুজো দেওয়ার জন্য। রাতে আর দেওয়া হয়নি, দিয়ে বাড়ি ফিরতে পারিনি। তো আজকে সকালে যার জন্য ঠিক করলাম যে পুজো দিয়ে আজকে সকালেই বেরিয়ে যাবো। এই যে ও না না, মাথা কাটবে। হ্যাঁ হ্যাঁ, কিছু কথা ভালো থাকে। পয়সা দেখো, তামাশা দেখো, এই দেখো। আমরা এখন 500 টাকার লাইনে দাঁড়িয়ে আছি। 500, 1000, 300। 10,000 টাকা আনবেন, ডাইরেক্ট ঢুকতে পারবেন। আর 1 কোটি আনলে তো বাড়িতেই চলে যাবে, তারা মা কোনো ব্যাপার না, ফ্লাইটে পাঠিয়ে দেবে, চিন্তা নেই। এটা তো দেখবেই, সারা দুনিয়ার লোকই দেখবে। দেখা উচিত যে এইভাবে বিজনেস, পয়সা দিয়েও যে লাইন শুধু যেতে হচ্ছে তা না, ডাইরেক্ট অ্যাডমিশন পাচ্ছি না, লাইনে দাঁড়াতে হচ্ছে। এ দেখুন, 500 টাকা দিয়ে এরকম সাপবাজি খেলবেন। এদিক দিয়ে ঘুরে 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 তারপরে আমাদের এবার বাড়ি যাওয়ার পালা। কিছু জামা কাপড় ডিকিতে নিয়েছি, কিছু জামা কাপড় পিট ব্যাগে নেওয়া হয়েছে। আর এবার আমরা বাড়ির পথে দিকে রওনা দেব। এটা আমাদের হোটেল। এই যে হোটেলের ফোন নাম্বার, এটা হচ্ছে রিসেপশনে। এবার হোটেল
হোটেল থেকে আমরা বেরাবো। এবার আমরা তাও আমি আমার রুমে যাচ্ছি, যে রুমটা আমরা ছিলাম ওই রুমটাকে একটু রুমে কিছু জিনিসপত্র আছে, সেই জিনিসপত্রগুলো আমাকে নিতে হবে। এবার নিয়ে তারপরে আমরা বেরাবো। তা এই ভিডিওটা এই সেকেন্ড পার্টে আমি এই ভিডিওটা শেয়ার করব। ফার্স্ট পার্ট তো শান্তিনিকেতন করেছি, ওটাও ফার্স্ট পার্টে থাকবে, এটা সেকেন্ড পার্ট। তো এটা হচ্ছে আমাদের রুম। এটা হচ্ছে ব্যালকনি, যদিও দুটো ব্যালকনি আছে, এই একটা আছে পিছনে আর একটা আছে। এই হচ্ছে আর একটা ব্যাক সাইডের ব্যালকনি। তো আমি আমার ভিডিওটা এখানেই স্টপ করছি। যদি আমি আপনাদের শেয়ার এবং লাইকের জন্য অপেক্ষায় থাকবো। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে। চেষ্টা করবো অবশ্যই এইটুকুনি অন্তত করাই যায়, তাই না? বাই বাই।